পরে এটা 2.25 2.25 হ্যাঁ পরেরটা এইটাও 2.25 চিন্তা করছি এটাও 2.25 হ্যাঁ মাশাআল্লাহ হ্যাঁ পরেরটা এইটাও 2.25 চিন্তা করছি হ্যাঁ এই পাশেরটাও 2.25 হ্যাঁ জি আর এই যে এটা এই যে ঘাড় কালো সাহিওয়াল ব্রিডের চমৎকার 2.10 হ্যাঁ 2+ হ্যাঁ এর পাশে এই যে লালটা 2.5 লাখ 2.5 লাখ নতুন পুরা মূলে আসুক আইসা আমার গরু দেহ দাম যাচাই করুক ডাইনে বাজে বা হাটে অন্যান্য খামারে বিক্রি হয় তুলনামূলক তার চেয়ে আমার কাছ থেকে একটু কমে কিনতে পারবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা ঘুরতে ঘুরতে চলে এসেছি বাবু ক্যাটেল ফার্মে, আমার চাচা সুরজ চাচার খামারে। এইখানে যে গরুগুলো আছে গরুগুলোর একটা সম্মুখ দাম আপনাদের জানানোর চেষ্টা করব। কাকা এই যে লাল হাসা এটা কেমন আশা করছেন? লাল হাঁসের আমি 3.5 লাখ এস্টিমেট আশা করতেছি। 3.5 লাখ টাকা লাল হাসাটা। হ্যাঁ আর এরপরে এই যে লালটা এইটা আমি 3 লাখ এস্টিমেট করতেছি। 3 লাখ টাকা হ্যাঁ তারপরে এই যে লালটা এই যে এই দাম 3.5 লাখ এস্টিমেট করতেছি। 3.5 লাখ টাকা এটা এস্টিমেট করছে চাচা, মানে আস্কিং 3.5 লাখ। এটা এই দাম আমি 3.25 3.25 আস্কিং। আর এই যে কালো লাল কালো মিক্স 3.5 লাখ এস্টিমেট করতেছি। 3.5 লাখ টাকা আস্কিং। হ্যাঁ পাশে এই যে সুন্দর দাঁড়িয়ে আছে আমাদের দিকে তাকিয়ে পোজ দিচ্ছে, এটা এইটা 3.25 চিন্তা ভাবনা 3.25 আস্কিং 3.25। হ্যাঁ পাশে লালটা এইটাও তাই 3.25। এটাও 3.25। হ্যাঁ এই যে এটা এইটা 3.25। এটাও 3.25। আর কালো চমৎকার সুন্দর একটা গরু। আর এই যে শুয়ে আছে যে এইটা 3.5 লাখ এস্টিমেট করছি। 3.5 লাখ মাশাআল্লাহ, ওটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর গরু, বড় গরু। হ্যাঁ, পিছনটা তো অনেক ভারী। জি আর এই যে শুয়ে আছে লাল হাসা, লাল হাসা এটা 3 লাখ চিন্তা ভাবনা করতেছি। জি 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 সবাই এখন লাল হাসা বলে, এটা মূলত লাল হাসা। জি কত বললেন? 3 লাখ 3 লাখ আশা করতেছি। 3 লক্ষ টাকা আস্কিং। হ্যাঁ আর এই পাশে যে চমৎকার যে হ্যাঁ এটা 3.5 লাখ 3.5 লাখ চিন্তা করতেছি। হ্যাঁ 3.25 3.25 3.25 আস্কিং। হ্যাঁ এই পাশে এই যে সাইওয়ালটা এইটা আমি 4 লাখ চিন্তা করছি। 4 লক্ষ টাকা আশা করছেন বাবা গো। হ্যাঁ এইটাও 4 লাখ চিন্তা করছি। এটাও 4 লাখ, ভেরি গুড। এটাও আস্কিং 4 লাখ। এটা এইটাও 4 লাখ চিন্তা করছি। এটাও 4 লাখের প্রত্যাশা। এটা মূলত গির ক্রস। গির করো। জি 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 আমরা ওই দিকে চলে যাচ্ছি, আরও কিছু গরু আছে। আমরা একটু ডান দিকে চলে যাই। হ্যাঁ চাচা এটা কেমন দাম আশা করছি? এটা 6 আশা করতেছি। 6 6 ভেরি গুড। এটা তো 6 হওয়ার মানে আছে, 6 হওয়ার মতন সব রকম অবস্থা আছে। আমরা আসলে এই ধরনের গরু তো এর থেকে একটু বড়ো গরুগুলো দেখেছিলাম আমরা প্রাণী সম্পদ ফেয়ারে, ভালো দামে বিক্রি হয়েছে। হ্যাঁ সেই হিসেবে এই গরুটাকে ওইভাবে ফেলা যায়। হ্যাঁ এর পাশে এটা 4 লাখ চিন্তা করছি। 4 লাখ মাশাআল্লাহ, দেখেন এটা 4 লাখ। এইটা 3.5 লাখ চিন্তা করছি। 3.5 লক্ষ টাকা আস্কিং। আর এর পাশে এই যে লাল মিসমিস করছে, তেল ঝরছে গা দিয়ে, এটা কেমন আসা? এটা 5.5 লাখ চিন্তা ভাবনা। 5.5 লাখ মাশাআল্লাহ, ওটা আসলে 5.5 লাখ টাকার দামের গরু। হ্যাঁ এর পাশে এটা আমি 5.5 লাখ চিন্তা করছি। এটাও 5.5 লাখ মাশাআল্লাহ। আসলে 5.5 লাখ টাকা দামের গরু, দেখেন না কত পিছনটা কত চওড়া। এটা 4.5 লাখ চিন্তা করছি। এটা 5.5 লাখ। আর আমার চাচা এটা চাইছেন 4.5 লাখ। 4.5 লাখ 4.5 লাখ। সাহিওয়ালের সেরা গরুগুলো এখানে আছে। হ্যাঁ চাচা এটা কেমন দাম? এটা 5.5 লাখ। 5.5 লাখ। কুরবানির সময় এটার দাম মনে হয় চাচা আরও বেড়ে যাবে। হ্যাঁ বেরোতে যাবে। ওকে চাচা পরেরটা চাচা লালটা লালটা আমি 4 লাখ চাচ্ছি। 4 লাখ হিসাব চিন্তা ভাবনা করতেছি। জি জি 4 লাখ। এটা শিংটা অনেক সুন্দর, বড় শিং। আর এই যে ছোট শিং লাফালাফি করছে, এটা
এই দাম 4 লাখ চিন্তা করতেছি। 4 লাখ। এখানে মোটামুটি সব ভালো ভিআইপি গরুগুলো সব। হ্যাঁ মানে এই জায়গাটা 4-এর নিচে কোনোটা নাই, তাই না? না 4, 5, 6 পর্যন্ত আছে না কোনোটা? 6 যে 6.5 আছে। জি জি জি, এই যে 6 আছে, 6.5। আর এইটা এটা কেমন আশা করছেন? এই যে বাবা অনেক সুন্দর। 5 লাখ চিন্তা ভাবনা করছি আমি। 5 লাখ, তাই না? আসলে চাচা এটা 5-এর মতো গরুই, তাই না? এই জায়গাটা মূলত চাচার বড় গরুগুলো এখানে রাখা, সব 4-এর উপরে যে গরুগুলোর দাম সেগুলো এখানে 4 থেকে 6.5 পর্যন্ত। আর এটা কেমন? 4। এগুলো সব 4। সব 4। আমরা ওদিকে না যাই, সব যত সব 4। চমৎকার সুন্দর গরুগুলো। আমরা এই গরুগুলোর একটু পিঠের উপর দিয়ে একটু দেখে যাই যে কেমন দেখতে। এক একটা গরু এত চমৎকার সুন্দর, হ্যাঁ, এত স্বাস্থ্যবান, চমৎকার স্বাস্থ্য। আর এই যে সামনে যে কালো, ঘাড় কালো, এই যে সামনে দাঁড়িয়ে আছে, এটা সাইওয়াল। হ্যাঁ, এটা 3.5 লাখ এস্টিমেট করছি আমি। 3.5 লাখ। হ্যাঁ, পাশেরটা? পাশেরটা আমি 3 লাখ এস্টিমেট করছি। 3 লাখ টাকা, ভেরি গুড। হ্যাঁ, তার পাশে ওই যে যেটা আছে এইটা 2.75 এস্টিমেট করছি। 2.75, মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। হ্যাঁ, এই পাশেরটা? এই পাশেরটা আমি 2.5 লাখ এস্টিমেট করছি। 2.5 লাখ। তার পাশের লালটা? এইটা 2.5 লাখ এস্টিমেট করছি। 2.5 লাখ টাকা। এটা মাশাআল্লাহ, দেখেন এই গোটা 2.5 লাখ টাকা। পাশে এই লালটা? এইটা 2.5 লাখ। 2.5 লাখ। হ্যাঁ, তারপরে এইটা 2.25 লাখ এস্টিমেট করছি। 2.25? হ্যাঁ, 2.25, ওকে। এই লালটা? এইটা 2.25 লাখ। 2.25। হ্যাঁ, পরেরটা? 2.5 লাখ। 2.5 লাখ। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা গরু। পরে এটা? 2.25। 2.25। হ্যাঁ, পরেরটা? এইটাও 2.25 চিন্তা করছি। এটাও 2.25। হ্যাঁ, মাশাআল্লাহ। হ্যাঁ, পরেরটা? এইটাও 2.25 চিন্তা করছি। হ্যাঁ, এই পাশেরটাও 2.25। হ্যাঁ, জি। আর এই যে এটা, এই যে ঘাড় কালো সাহিওয়াল ব্রিডের, 2.10। মানে ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলেন, ক্রেতারা কেন আপনার গরু সংগ্রহ করবে বা কেন আপনার গরু পছন্দ করবে? আমার গরু পছন্দ করো সেটা হলো ভেজাল মুক্ত খাবার খাওয়াই আমি। জি। কারণ সম্পূর্ণ আমার গরু বেশিরভাগ তৈরি করা কাঁচা ঘাসের উপরে। জি। কাঁচা ঘাসের উপর আর কিছু নাই, কোনো সাইলেন্স আমি খাওয়াই না। যে ঘাসটা সকাল খাওয়াই, ঘাসটা সকাল খাইতে না ফ্রেশ খাওয়াইছি। আবার রাত্রে যেটা খাওয়াবো ওই গাছগুলো দিয়ে হালকাই টানতেছে দেখলেন। আচ্ছা, এবার চাচার গরুর মান কেমন আছে বলেন তো? আলহামদুলিল্লাহ, আমি মনে করছি খুবই ভালো। মানটা ডিপেন্ড করে আসলে তার, আমি বলবো যে তার খাদ্য অভ্যাস থেকে, সে কী ধরনের খাবার দিচ্ছে সেটার উপর, তার উপর ডিপেন্ড করবে। আপনি যদি শুধু দানাদার খাদ্য খাওয়ান অথবা ফিট খাওয়ান, সেক্ষেত্রে গরুর ওয়েট কম আসবে। কিন্তু যদি ঘাস খাওয়ান, ঘাস খাওয়ালে গরুর ওয়েট আসবে, এবং যে মাসকুলার যে ফ্যাটটা জমে সেটা কম হবে। অর্থাৎ মাংসের স্বাদটা আপনি পরিপূর্ণ পাবেন। এবং আরেকটা জিনিস আপনি জেনে রাখা ভালো, আপনার পৃথিবীর অন্যান্য দেশে কিন্তু গরুর এইজ যত কম থাকে সেক্ষেত্রে কিন্তু গরুর ফ্যাটের পরিমাণ তত কম থাকে। মানে সেটা মানুষের জন্য বেশি কম, আমি বলবো স্বাস্থ্যকর বেশি। এইজ, অর্থাৎ এইজ কম যেগুলো, উইদিন 2 বছরের আগে যেগুলো হয়, বিশেষ করে 12 থেকে 20 মাস, এই গরুগুলো কিন্তু ফ্যাট কম হয়। সুতরাং হেলথের জন্য ওই গরুগুলো কিন্তু ভালো। আর যদি টেস্ট চিন্তা করেন তাহলে এজিড গরু আপনি টেস্টের জন্য ভালো, কারণ ফ্যাট ছাড়া মাংসের টেস্টটা আসে না। অনেক গরুকে বাঁশপাতা খাওয়ায়। আপনি অনেকে জানেন গরুকে খড় খাওয়াচ্ছে, বাট খড় খাওয়াতে পারেন, কিন্তু খড়ে আপনি জানেন খড়ের 14% প্রায় নাই বললে চলে। জাহিদ ভাই, এই বাবু ক্যাটেল ফার্মে কেন আসছেন? অ্যাকচুয়ালি বাবু ক্যাটেল ফার্মে আসছি চাচার গরুগুলো দেখার জন্য। সামনে কোরবানি আসছে, আমাদের অনেক পরিচিত লোকজনরা গরু কিনবে, তো বলছে তার জন্য চাচার গরুগুলো দেখতে আসছে।
এটা দেখে কেমন মনে হলো? মাশাআল্লাহ, খুবই সুন্দর। এরকম সুন্দর একটা পরিবেশে এত অর্গানিক ওয়েতে যে গরুগুলো কাকা পালতেছেন, এটা অনেক বড় ব্যাপার। আমরা ঢাকা যারা খামার করেছি তারা আসলে এত ফ্রেশ ঘাসটা সাপোর্ট দিতে পারে না, যেটা চাচা পারতেছেন, কারণ তার কয়েক বিঘা জায়গার উপরে শুধু ঘাস আর ঘাস, এবং প্রতিদিন সে একদম ফ্রেশ ঘাসগুলি তার গরুগুলো খাওয়াচ্ছে। এবং গরুর প্রতিটা গরুকে দেখবেন এত সুন্দর গ্লেজ, এবং মানে স্বাভাবিক বলা যায় যে এই গরুগুলো তো ফ্যাট কম হবে। আচ্ছা, আপনি তো অনেক খামারে যান, আর আমার চাচার খামারে আসলেন, কেমন লাগছে চাচার খামারটা? মাশাআল্লাহ, চাচার খামারে আমি রিয়েলি প্লেসড। চাচা ধরেন 2020 সালে করোনার পরে চাচা খামার করেছেন, তো ওই তুলনায় কাকার এই অল্প দিনের মধ্যে অনেক অনেক ভালো কাকার অবস্থান। এই মুহূর্তে কাস্টমার গরু নিচ্ছে চাচার এই গরুগুলো, কেউ কমপ্লেন দেয় না এবং সবাই হ্যাপি। এটার জন্যই আশা যে আবার সামনে কোরবানি ঈদ আসতেছে, আমরা কিছু গরু নিব চাচা থেকে, তার জন্যই আশা আমাদের। যে গরুটা ঘাস খেয়ে বড় হচ্ছে আর যে গরুটা শুধু দানা খাচ্ছে, অবশ্যই তার মাংসের গুণগত মান ডিফারেন্ট হবে, অবশ্যই ডিফারেন্ট হবে। এই গরুগুলোর বডিতে চর্বির পরিমাণ কম হবে ডেফিনেটলি, সুতরাং এই গুণগত মাংসের মান আমি বলবো ডেফিনেটলি অন্য গরুগুলো হচ্ছে হবে। কোরবানির সময় এগুলো 2,25,000 করে, এগুলোর বডি ওয়েট কেমন এসে যাবে তখন? তখন কি 450 কেজিটা এসে যাবে না? 400 উপরে যাবে, 450-500 কেজি এসে যাবে তখন কোরবানির সময় আসলে। দেখেন মোটামুটি এখানে হলো মানে 2,25,000, 2,50,000 এই লেভেলের গরুগুলো, এগুলো কোরবানি আসতে আসতে 500 কেজি প্লাস মাইনাস সব ওজন হবে। এখনই 420 কেজি ওজন আছে, দেখেন এই যে। $6.5 লক্ষ টাকা চাচার চাওয়া দাম। আমার চাচার বলে এই জন্য না, চাচা তো আসলে দাম ওইভাবে চায় না। র্যাম্পে যেসব গরুগুলো অংশগ্রহণ করেছিল এখানে কিন্তু সেই র্যাম্পে যাওয়ার মতো কিন্তু গরু বেশ কয়েকটি আছে, মানে এই গরুটা র্যাম্পে যাওয়ার মতোই। কাকা এটা কেমন আশা করছেন? 6 আশা করছি। এটাও 6, এগুলো এই দুটা 6, ওইটা 6.5, আর এই লালটা কাকা এই লাল এভারেজে 2.5 লাখ করে চিন্তা করছি। আচ্ছা, আর এর পাশে যা আছে সব আছে এভারেজ 2.5 লাখ করে। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ গরুগুলো কালার, তারপরে চেহারা, গায়ে কোনো স্পট নাই, তাই না? কোথাও কোনো নাই, মানে কি পিছনে ভারী গলকম্বল, নাভি, শিং, চোখ, কপাল, মানে কি বলবো, পিছনের সাইডে তাকালে যেন অন্যরকম লাগে। আর এই যে রয়্যাল বেঙ্গল টাইগার 2 লাখ চিন্তা করছি। 2 লাখ রয়্যাল বেঙ্গল টাইগার এটাও সেল হয়ে গেছে। সেল হয়ে যায়। ছোটো গরুগুলো মূলত সেল হয়ে যায়, যদিও এখন চাচার কাছে ছোটো গরু নাই, বাট কুরবানির আগে কিছু ছোটো গরু আসবে যেগুলো বাইরে বর্গা দেওয়া আছে। চাচা এইটা তো অনেক বড় গরু, এটা কত? এটা 7.5 লাখ চাচ্ছি আমার চিন্তা ভাবনা। 7.5, 7.5। এটাকে কিন্তু চাচা এই যে সামনে ঈদের পরই কিন্তু একটা ফেয়ার হবে, ফেয়ারে কিন্তু আমরা এটা দেখতে চাই ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। দেখেন আমার চাচার খামার একটা রেড ফিজিয়ান আছে এবং চমৎকার সুন্দর, প্রায় এখন 800 কেজি প্লাস মাইনাস আছে বডি ওয়েট। কাকা এটার বয়স কত দিন? বয়স 2.5 বছরের কিছু উপরে। কয় দাঁত? 4 দাঁত। কাকা এবছর আপনার গরু আছে কতগুলো? 150-এর মতো। মানে 150টা আপনার খামারে আছে, আর কিছু গরু তো বাইরে আছে, কিছু গরু বাইরে আছে। এবছর বুকিং হয়েছে কয়টা কাকা? বুকিং হয়েছে 15টার মতো। 15টা বুকিং হয়ে গেছে, ভেরি গুড। আমার বলার যা ক্রেতা তারা আমার কাছ থেকে গরু নিলে জি অন্তত পক্ষে খামারের চেয়ে হাটের চেয়ে প্রাইস কম পাবে। আমি খুব অল্প ব্যবসা হলে আমি ছেড়ে দিই, একটা করে 15-20 হাজার লাভ হলে আমি ছেড়ে দিই, এর বেশি লাভ আমার দরকার নেই। হ্যাঁ, আর আমার গরুগুলো পাবলা একদম ফ্রেশ, কোনো ফিট আমি খাওয়াই না, ফিট মুক্ত, কোনো মেডিসিন খাওয়াই না। যেটা চেয়েছে সেটাই যে বিক্রি তা তো না, এটা তো বাটা বা স্বর্ণের দোকান না যে একদমই বেচা কিনা হবে। আপনারা আসবেন, দেখবেন, চাচার সাথে কথা বলবেন যাচাই করে। আমি একটা কথা বলতে পারি যে হাটে যে দামে বিক্রি হয় তার থেকে চাচার কাছে কিন্তু একটু কম দামেই পাবেন। বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লাগে ভিডিওটাকে শেয়ার করুন, আর যারা নতুন ভিউয়ার্স তাদেরকে বলবো যে আপনারা আমার ভিডিওটাকে শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর একটা কথা যে আপনারা আমাদের জন্য দোয়া করুন, যে সামনে কী ধরনের ভিডিও দেখতে চান সে বিষয়ে কমেন্ট করুন। বন্ধুরা, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো খামারে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন,
সুন্দর ও শুভময় আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম। বিদায় নিচ্ছি আমি সুরজ চাচার খামার থেকে। তোমরা দেশের আশ্রয় নায়ক, বলবে বিশ্ববাসী।